আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। এই যে এটা কেউ চিনেন? এটা হচ্ছে চিংড়ি মাছের পাড় শাঁস। হয়তো অনেকে চিনেন, অনেকেই চিনেন না। তো যারা চিনেন না তারা এখনো অনেক বড় একটা মজাদার খাবার মিস করছেন। এটা যে খাবে সে প্রেমে পড়ে যাবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এটা অলওয়েজ পাওয়া যায় না, এটা সিজনে সিজনে পাওয়া যায়। এটা শুধুমাত্র এই সিজনটাই পাওয়া যায়। এবং এটা রান্না করতে অসম্ভব সহজ একটা রান্না। আমি বাইরে গেলে এটাই বেশিরভাগ কিনে নিয়ে আসি, শর্টকাটে আমার রান্না হয়ে যায়। এখানে আমি বেশি করে একটু পেঁয়াজ দিয়েছিলাম, সরিষার তেল দিয়ে রান্না করেছিলাম। পেঁয়াজ, ঝাল, লবণ, হলুদ, হালকা একটু ঝাল মরিচের গুঁড়া দিয়েছিলাম। ব্যাস, কষিয়ে কষিয়ে নিয়ে রান্না হয়ে গেছে। তার পাশাপাশি একটু ডাল রান্না করেছিলাম। এই যে হয়ে গেছে মজাদার রান্না, ট্রাই করে দেখবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।